হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখাবো কিভাবে কম খরচে শিলবুনিয়া ঝর্ণা দেখতে যাবেন এবং শিলবুনিয়া ঝর্ণার প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়াও আপনাদের কাছে শেয়ার করব কখন শিলবুনিয়া ঝর্ণা ভ্রমণের উপযুক্ত সময়। ঢাকা থেকে কিভাবে শিলবুনিয়া ঝর্ণা দেখতে যাবেন বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা কমেন্টগুলো দেখে আসবেন। হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণে জেনে গেছেন যে আজ আমাদের গন্তব্য, আজ আমাদের যাত্রা শিলবুনিয়া ঝর্ণা। আপনারা যারা একই সাথে ঝর্ণা এবং পাহাড় দেখতে চান, আমি তাদের বলবো আপনারা শিলবুনিয়া ঝর্ণা দেখতে আসুন, তাহলে একই সাথে পাহাড় এবং ঝর্ণা দেখতে পারবেন। কারণ এই শিলবুনিয়া ঝর্ণাটির উপরে রয়েছে মারাইতং পাহাড়। আপনারা প্রথমে শিলবুনিয়া ঝর্ণা দেখতে আসবেন এবং শিলবুনিয়া ঝর্ণা দেখা শেষ করে পরে মারাইতং পাহাড়ের উপরে উঠবেন। শিলবুনিয়া ঝর্ণা দেখার জন্য এরকম পাহাড়ি আঁকাবাঁকা ঝিরিপথ দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন এবং পাহাড়ি সৌন্দর্য, ঝর্ণার সৌন্দর্য উপভোগ করুন। যদিও শিলবুনিয়া ঝর্ণায় বর্ষার মৌসুম ছাড়া আপনারা বৃষ্টির সময় ছাড়া পানি পাবেন না, কিন্তু শিলবুনিয়া ঝর্ণাটি দেখতে আসলেই অসাধারণ। এরকম পাহাড়ি রাস্তা ঝিরিপথ দিয়ে আমরা সামনের দিকে প্রায় 15 মিনিট ধরে হাঁটতেছি। এই শিলবুনিয়া ঝর্ণা যদি আপনারা কখনো দেখতে আসেন তাহলে অবশ্যই ট্রেকিং শু পরে আসবেন অথবা মোজা পরে আসবেন, কারণ এদিকের পাথরগুলো খুব ছোট ছোট, পায়ের ভিতরে যে কোনো সময় ঢুকে যেতে পারে। যদিও শিলবুনিয়া ঝর্ণাটি যাওয়ার জন্য রাস্তাগুলো তেমন কঠিন নয় অথবা খারাপ নয়, তবুও আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে সামনের দিকে এগিয়ে যেতে এবং শিলবুনিয়া ঝর্ণা দেখতে। পাহাড়ি ঝর্ণাগুলোর রাস্তা কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও সমতল, কোথাও কাদা, কোথাও পাথর, এরকমই থাকে সচরাচর। আর এরকম পথ দিয়েই হেঁটে যেতে হয় ঝর্ণা দেখতে। যদিও এই পথ দিয়ে, এই ঝিরিপথ দিয়ে যেতে কিছুটা খারাপ লাগে, তবুও যখন আমরা ঝর্ণার কাছে চলে যাই তখন আমাদের মনের প্রশান্তি জেগে ওঠে, আমাদের কাছে অনেক ভালো লাগে। আমরা প্রায় 25 মিনিট ধরে হাঁটতেছি। 25 মিনিট হাঁটার পরে এই উপরের এই সিঁড়িটা উঠলেই আমরা ঝর্ণা দেখতে পাবো এবং ঝর্ণার কাছে যেতে আরও 2 থেকে 3 মিনিট সময় লাগবে আমাদের উপর থেকে। একটি জ্যান্ত গাছ দিয়ে বানানো সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় আমি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে উপরে উঠলাম, কারণ উপরে ওঠার সময় যদি পা পিছলে নিচে পড়ে যায় তাহলে বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যখন শিলবুনিয়া ঝর্ণা দেখতে আসবেন তখন এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে আস্তে আস্তে উঠবেন অথবা একজনকে বলবেন সে টেনে আপনাকে উপরে তুলবে। তোমাদের জন্য একটি সারপ্রাইজ আছে। সারপ্রাইজ কি আছে তোমাদের? দেখাও ডাক্তার। এই যে সারপ্রাইজ, এই যে সারপ্রাইজ। এই সেই শিলবুনিয়া ঝর্ণা, যার জন্য আমরা 30 থেকে 35 মিনিট ধরে হাঁটতেছি। আসলে শিলবুনিয়া ঝর্ণাটি অসাধারণ, 2 দিক থেকে পানি আসতেছে। দীর্ঘ 30 থেকে 35 মিনিট পাহাড়ি রাস্তা ঝিরিপথ অতিক্রম করে আমরা অবশেষে এসে পৌঁছালাম শিলবুনিয়া ঝর্ণায়। যদিও 30 থেকে 35 মিনিট ট্রেকিং করতে আমাদের কিছুটা কষ্ট হয়েছে, কিন্তু যখন এই ঝর্ণার কাছে আসলাম, যখন ঝর্ণা দেখলাম, ঝর্ণার শীতল পানি আমাদের গা ছুঁয়ে দিল, তখন আমরা সব কিছু ভুলে গেলাম, সব কষ্ট ভুলে গেলাম। আমরা এখানে প্রায় 1 ঘন্টা ঝর্ণার শীতল পানির ছোঁয়ায় মজা মাস্তি করে নিলাম এবং গোসলটা এখানে সেরে নিলাম। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।